হাই গাইস, ওয়েলকাম টু RcGenius। তো আজকের ভিডিওতে গাইস আপনাদের 200 কোটি টাকার একটা এয়ারপ্লেন দেখাবো। আর এছাড়া গাইস কিছু যুদ্ধ ব্যবহৃত কিছু হেলিকপ্টার, যেটা মিলিটারি আর্মি মানে যুদ্ধের সময় যে হেলিকপ্টার বিমানগুলো ব্যবহার হতো বাংলাদেশে। তো এই ভিডিওতে আমরা এটা তুলে ধরবো আজকের ভিডিওটা। তো আজকের ভিডিওটা খুবই মজা হবে গাইস। এটা তৈরি করা হচ্ছে 5K সাবস্ক্রাইব স্পেশাল। তো কিছুদিনের মধ্যে আর অল্প কিছু সাবস্ক্রাইব হলে গাইস 5K সাবস্ক্রাইব হইব। তো প্লিজ সাবস্ক্রাইব করেন গাইস, এর সাথে বেল আইকনটাও প্রেস করেন। তো আজকের ভিডিওটা খুবই মজা হবে গাইস। সো শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, খুবই মজা লাগবে ইনশাল্লাহ। আর কমেন্টে জানাবেন অবশ্যই কেমন লাগলো। তো চলেন গাইস শুরু করি। আর গাইস আছে রোজা, আপলোড করতে হবে, তো খুবই ফাস্ট কাজ করতে হবে। সো গাইস এখন ভোর বাজে 6টা। তো এখনই গাইস আমরা রওনা দিব। তো রওনা দেওয়ার আমরা যাব ঢাকা এয়ারপোর্ট। ওখান থেকে আমি পারমিশন নিব। পারমিশন নেওয়ার পর গাইস এখানে গাইস করোনা ভ্যাকসিন যাবতীয় সব পারমিশন ইনশাল্লাহ তোমার ভাই সব ডান। তো যাবো গাইস। তো আপনাদের জন্য গাইস এত কষ্ট করতেছি, তো প্লিজ খরচ তো হচ্ছে ভাই, ঢাকায় বিমান ওগুলা তো যাওয়া জানো, আপনি অবশ্যই জানেন কিরকম খরচ হয়। তো অবশ্যই আপনি ইনশাল্লাহ তো আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলেন গাইস শুরু করি। আর নতুন যারা দেখতেছেন প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চলেন। Rise up from the ashes, wings on my back, stay lit like a matchstick. We ain't coming back, I swear. Just let go and see what happens. Gotta let go to see the magic happen. They got us a quick change, so we like them in phase. I just bought a new watch, time to make my wrist ring. The zero দিক থেকে আগে শুরু করি, বুঝতেছি না তো গাইস। এদিক থেকে শুরু করি গাইস আগে, প্রথমে ফার্স্ট। ওকে ও ভাই, সো এটা হলো বিমানটা, এটা সো এটা একটা যুদ্ধ বিমান। এটা ফার্স্ট সো আমি ছোটোবেলাতে মনে করতাম বিমান থাকে অ্যালুমিনিয়াম ব্যবহার, বাট এগুলা হলো প্লাস্টিক মনে হয়। আমার মনে হয় এগুলো ফাইবারের তৈরি গাইছে, ফাইবারের তৈরি। আর চাকাটা আমরা গাড়ির চাকার মতোই তো মনে হয় দেখে। তো সম্পূর্ণটা দেখানোর ট্রাই করতেছি। আর রাডারটা গাইছে বাবা গরু। পিছনে তো কিছুই নেই, তোরে ভিজে কিচ্ছু নেই। কিছু নেই বিমানটা। এখন বিমানের দিকে যাবো গাইস। ওই পাশে তো আরো অনেক বিমান গাইস। সেকেন্ড বিমান লাগে। ইঞ্জিন ওকে। সেকেন্ড বিমান, এটাও যুদ্ধ বিমান গাইস। 723 এটা মডেল মনে হয়। আবার এটা মুক্তি গাইস, এখানে কিছু লেখা। মাথার এটা কত বড়। ও ভাই
কিছুই নেই, ভিতরে গ্যাস কিচ্ছু নেই। উইংটা যা দেখা যেতেছে তার মানে 1 ফিট 2 ফিট আনুমানিক চলা যায়। এদিকে আরেকটা ভিউ, বিমানের বিমান দেখেন, ছোট্ট একটা বিমান। ছোটবেলায় গাইস এরকম বিমান আকাশের মধ্যে যায়, একটু ঘুমুন শব্দ বুঝতাম না কি এটা, বাস্তবে গাইস বাবা কিরম লাগলে ওটু মানে বুলেট ফেল ওটু। তো এটা বিমানটা আমি দেখাই না, ট্রাই করি। উইংটা কিন্তু অন্য সব বিমানের সেটা অনেক ছোট, 10 ফিট হবে আমার মনে হয়, 10 ফিট হয়ে ওই সাইড থেকে 10 ফিট। সাইডটাকে একটু ঘুরিয়ে দেখাই। এই বিমানটা ট্রাক্টরের মতো দেখা যায় অনেকটা টায়ার মধ্যে। রাডার ব্র্যাকেটের রাডার। আর এই সাইডে গাইস কিছু ইঞ্জিল, এটা হলো প্লেনের ইঞ্জিল গাইস, ব্লেডগুলো। আর এটা জেট বিমানের গাইস, জেট বিমানের ইঞ্জিল। করবে না, এটা শক্ত করে লাগানো। এটা তো কিছুই না, ইঞ্জিলের কাভার এটা মনে হয়। সো এটা দেখা যাইতেছে এটা হচ্ছে জেট বিমানের ইঞ্জিল গাইস। আর এই সাইডটা হচ্ছে প্লেনের ইঞ্জিল গাইস। এটা বাবা গো কি শক্ত। তো গাইস এটা চারিদিক দিয়ে দেখানো ট্রাই করি। বাপরে কত পাশপাতি, প্লেনের ইঞ্জিনই তো বড় দিয়া বসছে, আল্লাহ জানে এগুলা ফাইবার তার মধ্যে সব। তো দেখি আর ওই সাইডে কি আছে। এই সাইডে গাইস এয়ারপোর্ট, ঠিক আছে এই সাইডে। আর এই সাইড দিয়ে মাঝে মধ্যে প্লেন উঠতে দেখা যায়, ওই সাইডটা দেখা যায় আকাশ দিয়ে যদি নামে, যেহেতু এখানে এয়ারপোর্ট আছে নামার সম্ভাবনা থাকতে পারে গাইস, দেখা যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন কত বিমান গাইস, এই সাইডের বিমানগুলো দেখালাম, এই সাইডেরগুলো। এখন ওই সাইডে যাবো, ওই সাইডে বাইক প্লেনগুলো আছে। সো ওই সাইডে যাবো গাইস এখন। সো প্রথমে ভিডিও করি, তারপরে একটা একটা করে ছবি তুলবো সব বিমানের। আমি বুঝতেছি না প্লেনের পাখাগুলা কই, আমার না এটা ইঞ্জিলেই চলে, বুঝলাম না কিছু। এই যে আর একটা বিমান, এখানে আরেকটা বিমান কাজ করি, এটা দেখি কি লেখা এখানে। বিমানটা এটি কি দুই সেটে সিঙ্কের মতো। আর এখানে একটা লাইট দেওয়া, দেখা যাক ককপিটের একটা ভিডিও করতে পারি। তো গাইস যে বিমানটা দেখতে পাচ্ছেন, দেখা যাক ভিতরে কি আছে, একটু দেখা যায় নাকি ভাই। যে আটো সাটো সর্বোচ্চ একজন যাত্রী মনে হয় বসা যাবে এটায়। সো ভিতরে যে গাইস এই যে ড্রাইভারের একটা সিট, মানে পাইলটের একটা সিট গাইস, মানে একজন মানুষ বসতে পারবে এখানে। আর এছাড়া পিছনে আরেকজন বসতে পারবে, পিছনে আরেকটা সিট আছে আরেকজন বসার লিগে।
টোটাল এটা 2 জন চড়তে পারবে আর কি। সো এরকমই আরেকটা মডেল আছে ওখানে, সেম বিমান। তো তার মানে এটা 2টা সিট, এনে একটা সিট, এখানে আরেকটা সিট, মোট 2 জন মানুষ এখানে বসতে পারবে। চাকাগুলি কি দেখি আরো কয়েকটা। আরেকটা হেলিকপ্টার আছে ছোট সাইজের। Drama. Yeah, I've been running and running to keep it 100. It's all that I wanted, but lately I don't feel the stomach. The higher the summit, the harder the plummet. They know me all over this planet. I'm just a man and I can't understand it. Proud that I win and I did it myself. Probably wouldn't if I got the help. Hearing subliminals all on myself. Feel like I'm breaking, I'm falling to hell. Told me I'm sick and I tell her, oh well. ইন্ডিয়ান মনে হয়, এটা ইন্ডিয়ানের লেখা। তো সবগুলো বিমানই দেখাচ্ছে এদিকে। এটা কয় সিটের গাইস? সামনে 3 সিট আর পিছনে মনে হয় 6 জন বসার মতো অবস্থা। প্লাস্টিক গাইস, মনে হয় ফাইবার গ্লাস। তো শেষ গাইস, আমার মতো কিছু নাই, আমার মতো কিছু নাই। এখানে এটা তো গাইস সবগুলো বিমান দেখানো শেষ। এখন দেখা যায় হোটেলে কিছু খাওয়া দাওয়া করি, প্রচুর খিদে লেগে গেছে গাইস। সো গাইস, এই ভিডিওটা আপনারা এনজয় করে থাকলে প্লিজ হিট দ্য লাইক বাটন আর প্রেস দ্য বেল আইকন প্লিজ। আর আপনার যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমার ইনস্টাগ্রাম এছাড়া ফেসবুক পেজ আছে, চাইলে আপনারা ওখানে আমাকে আপনার মতামত জানান। আর নতুন যারা দেখতেছেন প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, নতুন চ্যানেল। আপনাদের সাথে দেখা হবে গাইস নেক্সট ভিডিওতে। বাই গাইস, পিস আউট।